হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভেজ মেয়ো স্যান্ডউইচের রেসিপি। এটা বানাতে আমার টাইম লেগেছে 10 মিনিট। না, এটা বানাতে আমার টাইম লেগেছে অনলি 5 মিনিটস। আর এটা বানানো যতটা ইজি, খেতে কিন্তু ততটাই টেস্টি এবং হেলদি। তোমরা এটা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, বা সকালের ব্রেকফাস্টে, বা বাচ্চাদের টিফিনেও এটা প্যাক করে দিতে পারো। এটা কিন্তু সত্যি ভীষণই টেস্টি। তাহলে চলো শুরু করা যাক। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো হাফ কাপের মতো টমেটো কুচি। তোমরা এখানে রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার বা সুইট কর্নও অ্যাড করতে পারো। এবার আমি এতে দিয়ে দেবো মেয়োনিজ। এখানে আমি ভেজ মেয়োনিজ নিয়েছি। মেয়োনিজ আমি 2 চামচ দিয়ে দেবো। আমি যে পরিমাণটা এখানে দেখাচ্ছি তাতে আমার 4টে স্যান্ডউইচ হয়েছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো জিনিস বাড়িয়ে কমিয়ে নিতে পারো। মেয়োনিজটা তোমরা তোমাদের পছন্দ মতো পরিমাণে অ্যাড করতে পারো। এবার আমি এতে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব 1 পিঞ্চ অফ সল্ট। এবার আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আমাদের স্টাফিংটা এখন রেডি। এখন স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখানে আমি হোয়াইট ব্রেড নিয়েছি। তোমরা চাইলে এখানে ব্রাউন ব্রেডও নিতে পারো। আর স্টাফিংটা যে আমরা রেডি করে রেখেছিলাম সেটা আমি একটা ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি আর ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। তোমরা এখানে কম বেশি দিতে পারো। আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এরপর আমরা আরেকটা ব্রেড এর উপরে দিয়ে দেব, আর হালকা হাতে একটু চেপে দেব যাতে ভেতরের স্টাফিংটা বেরিয়ে না আসে। তো এখন আমরা এটাকে টোস্ট করে নেব। তো তার জন্য আমি ফ্রাইং প্যানে কিছুটা আমুল বাটার দিয়ে নিলাম। বাটারটা যেই মেল্ট হয়ে যাবে সেই পর্যায়ে আমি স্যান্ডউইচটাকে দিয়ে দেব। আর মাঝারি আঁচ রেখে টোস্ট করে নিতে হবে যতক্ষণ না একদিক ব্রাউন হয়ে আসছে। একদিক যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি প্যানে আরও কিছুটা আমুল বাটার দিয়ে দিলাম। তারপর আমি স্যান্ডউইচটাকে উল্টে দেব, আর উল্টো দিকটাও আমি এইরকমই ব্রাউন করে টোস্ট করে নেব। তো আমার দুদিকই ব্রাউন করে টোস্ট করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝ বরাবর রেক্ট্যাঙ্গেল করে কেটে নেব। আর তোমরা দেখতেই পারলে যে কত তাড়াতাড়ি এই স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটাই ইয়াম্মি, খেতে কিন্তু ততটাই ইয়াম্মি। তোমরা ডেফিনেটলি এটা বাড়িতে বানিয়ে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, বা আমার সেকেন্ড চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারো। আমি দুটো লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আবারও হাজির হয়ে যাব আরও একটি টেস্টি অ্যান্ড ইয়াম্মি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, লাভ ইউ অল।